আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি, গাড়ির হ্যান্ড ব্রেকটা। অনেকে আমাকে প্রশ্ন করছেন হ্যান্ড ব্রেকটা আগে নামাইলে গাড়িটা লড়ে যায় বা হয়ে যায়। আমি যদি হ্যান্ড ব্রেকটা আগে নামাইতে যাই, গাড়িতে উঠেই যখন আমি হ্যান্ড ব্রেকটা নামাবো, দেখেন গাড়িটা একটু সামনের দিকে বা পিছনের দিকে যদি ডালু থাকে তাহলে চলে যাবে। তাহলে আমাকে কি করতে হবে? প্রথমে যে কাজটা করতে হবে, গাড়িটাকে আমার স্টার্ট দিতে হবে। আমি গাড়িটা স্টার্ট দিলাম। স্টার্ট দেওয়ার পরে আমি এই যে ক্লাচটা চাপ দিয়ে, দেওয়ার পরে এই দেখেন আমার হাতের দিকে আমি গিয়ার, যদি আমি পিছনে রিভার্সে যাই তাহলে আমি ব্যাক গিয়ারটা দিলাম। দেওয়ার পর এখনও হ্যান্ড ব্রেক নামবে না। হ্যান্ড ব্রেকটা নামবে যখন আমি ক্লাচটা আস্তে আস্তে ছাড়বো, পাটা যখন আস্তে আস্তে ছাড়বো, পিছনের দিকে যখন গাড়িটা মুভের মতো হবে, দেখেন আস্তে আস্তে দেখেন গাড়িটা পিছনে যাচ্ছে। দেখেন আমি এই হ্যান্ড ব্রেকটা নামিয়ে দিলাম। দেখেন গাড়িটা আস্তে আস্তে পিছনের দিকে যাচ্ছে। তখন আমি হ্যান্ড ব্রেক নামাবো।